চিকেনটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো, একটুখানি নুন আর 1 চামচ হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টা। কি করব বলো তো আজকের আমি করব চিকেন ঝাল ফ্রাই। ঢ্যান ট্যাং, দেখতে থাকো চিকেন ঝাল ফ্রাই। এই দেখো সব দিয়ে মেখে রেখে দিয়েছি। এটা কিছুক্ষণ আধ ঘন্টা ম্যারিনেশনে থাকবে। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি, এটা কিন্তু সর্ষের তেলে অবশ্যই হবে। এইবার আমি 3টে পেঁয়াজ বেরেস্তা করে নেব। পেঁয়াজগুলোকে ভালো করে একটু ডিপ করে ভেজে বেরেস্তা করে রেখে দেবো। পেঁয়াজ বেরেস্তাটা পরে দরকার হবে। এই চিকেন ঝাল ফ্রাইটা আমি আগেও করেছি, সেই ভিডিওটাও আমার চ্যানেলে আছে, কিন্তু যারা দেখেনি তাদের জন্য আবার করে করলাম। সব থেকে বড় কথা, ভীষণ লোভনীয়, তো ভীষণ টেম্পটিং রেসিপি, যার জন্য তোমাদের সাথে আবারও আমি শেয়ার করলাম। সো ডিলিশিয়াস রেসিপি। বাই দ্য ওয়ে, তোমাদের তো বলাই হয়নি, এখানে আছে 800 চিকেন। ঠিক আছে, 800 চিকেন আছে। পেঁয়াজটা প্রায় হয়ে এসছে। পেঁয়াজ বেরেস্তাটা করে রাখি। 3টে ছোট ছোট আলু আমি ভেজে নিচ্ছি। ঠিক আছে, আর এই দিকে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে রেখে দিয়েছি। 3টে ছোট ছোট আলু আছে। আলুগুলো ভাজা হয়ে গেছে। এইবার এই সর্ষের তেলটার মধ্যে আমি চিকেনগুলোকে একটু ভেজে নেব। এই যে ম্যারিনেট করে রেখেছিলাম, এই চিকেনগুলোকে একটু ভেজে নেব। ভালো করে চিকেনটাকে একটু ভেজে নেব। ছোট ছোট 2টো পেঁয়াজ, 3টে পেঁয়াজকে আমি বেরেস্তা করেছিলাম, ছোট 3টে পেঁয়াজকে। আর এই ছোট ছোট 2টো পেঁয়াজ আর আদা, এই 2 ফালি মতন আদা, 3টে কাঁচা লঙ্কা আর খানিকটা রসুন। ঠিক আছে, একটা ছোট রসুন, এগুলোকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি। এইবার সব ভাজা টাজা কমপ্লিট হয়ে গেল। এইবার আমি আরেকটু সর্ষের তেল দিয়ে এই আস্ত গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিই। দারচিনি, লবঙ্গ, এলাচ, 2টো দারচিনি স্টিক, 3টে লবঙ্গ আর 3টে এলাচ। ঠিক আছে, একটু ভাজা ভাজা গন্ধ বেরো। এইবার আমি এই বাটাটা দিয়ে দিলাম, মিক্সি থেকে পেস্ট করে রেখেছিলাম, পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে এবার কষবো। পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এইবার আমি হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে তো চিকেনটা ভেজেছিলাম, তাই জন্য অল্প একটু হলুদ দেবো আর একটু ধনের গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে কষবো। এই চিকেনটাকে ভেজে রেখে দিয়েছিলাম, তখন লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর নুন দিয়ে ম্যারিনেট করে ভেজেছিলাম, সেই জন্য হলুদটা একদম অল্প একটু দিলাম। এইবার আমি 3 চামচ মতন সস দেব, টমেটো সস। ঠিক আছে, 3 চামচ মতন টমেটো সস দিলাম, দিয়ে আবারও ভালো করে কষবো। এই 3 চামচ মতন টমেটো সস দিয়েছি। এইবার আমি আন্দাজ মতো একটু নুন দেবো। নুন দিয়ে কিন্তু ম্যারিনেট করে চিকেনটা ভেজেছিলাম, সেই বুঝে নুনটা দিতে হবে। আর সামান্য একটু ব্যালেন্স করবার জন্য মিষ্টি দিলাম, দিয়ে আবারও ভালো করে কষবো। কষার সময় এবার এই চিকেনগুলো সব দিয়ে দেবো, আর এই আলুগুলো সব দিয়ে দেবো, দিয়ে এবার ভালো করে কষবো। ভালো করে এটাকে কষবো, খুব ভালো করে কষবো। খুব ভালো করে এটাকে কষবো, অনেকক্ষণ ধরে কষবো।
এইবার ভালো করে কষতে কষতে এই পেঁয়াজ বেরেস্তাটাও দিয়ে দেবো, দিয়ে আবারও ভালো করে কষবো। আবারও ভালো করে এটাকে কষবো, খুব ভালো করে এটাকে কষবো। খুব ভালো করে এটাকে আমি কষে নিয়ে আসছি। এই দেখো এটা কষা হয়ে গেছে, তেল প্রায় ছেড়ে এসছে। দেখো দেখেছো তেল কিরম ছেড়ে দিয়েছে, দেখেছো এটা কষা হয়ে গেছে। এইবার আমি এই পাশে গরম জল করে রেখেছি, এই গরম জলটা দিয়ে দেবো। গরম জলটা দিয়ে দিলাম আর একটা সুন্দর দেখে চাপা দিয়ে দিলাম, মাংসটা সেদ্ধ হয়ে যাক। ঠিক এই রকম যখন চিকেনটা ফুটতে থাকবে, ঝোলটা যখন কমে আসবে, তখন এই ভাজা জিরের গুঁড়ো, হ্যাঁ ভাজা জিরের গুঁড়ো 1 চামচ আর গরম মশলার গুঁড়ো 1 চামচ দিয়ে দেবো। দিয়ে আবার ওইটা ফুটবে। ভালো করে এটা ফুটবে। ব্যাস, চিকেন ঝাল ফ্রাই খাওয়ার জন্য একদম রেডি। গরম ভাতে এটা খুব সুন্দর লাগে খেতে, অসাধারণ একটা সো ডিলিশিয়াস একটা রেসিপি। তাহলে ভালোবেসে আমার সাথে থেকো, এই গ্যাস নিভিয়ে দিলাম। আর এতক্ষণ ধরে দেখবার জন্য অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। খুব ভালো থেকো তোমরা, ভালোবেসে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।